नमस्कार शीर्षक शेषले स्वागत आज भारत संस्कृति एक बार जी शेहतिया खंड और आज शेष कम भाई मैं तुम लोग मजल यार आगते आम जी आलोचना कर लोखिन ऊपर इतना आज मैं एक नक आज तार पिछर पर आरम्भ कर आध्यात्मिकतादे आनहते प्राक मुसलिम जुगर हिंदू समाज ऊपर सूकिया प्रभाव विस्तार करम पुषर ध्यान मानुक सामाजिक असामंजस कथार आतराई रखी पददलित सर्वसाधारणे अदृष्टर ऊपर आस्था राखी जीवन सको ग्लानी स्वीकार कर लैसीके आम गोटे कथा बतराबी आलोचना करूँ आज आम आलोचना करम इसलाम संघाते आमार आध्यात्मिकतार धमनी कपाई तुलिसिल पार्थिव और अपार्थिव दुयोटार ऊपर इसलाम आस्था प्राय समान सेखिनिर पर आज आलोचना करिम तेजे कैसे इसलाम आगमने आमार धमनी कपाई तुलिसिल कथा तो माने केने कय सेइ कथा तो केने के कबले कइसे एतु आमि इयाते आलोचना करू इस्लाम सकलर दुटा कथा आसिला बुली आमार लेखक हेमबुरदेवे कैसे तेओलोके पार्थिव आरो अपार्थिव पार्थिव अपार्थिव माने आमि जानो बैषयिक संसार व्यक्तिगत जीवनर समाज देशर उन्नति पार्थिव विषय अपार्थिव माने हल आध्यात्मिक स्तर सही कथा बतरा जीवर जीवन उन्नयन विशेष पुलपटिया सम्पर्क ना इसलमे यह दूटा बस्तुर ऊपर गुरुत दी आन इसलम आक्रमण फल जी विद्रोह विद्रोह दमन हुई भारतीय जीवन में हताशा आताशार जी आध्यात्मिकता और अतीन्द्रियबाद सृष्टि कैसे ये आध्यात्मिकता और अतीन्द्रियबादे आम अपार्थिव दिश तो ऊपर बेसिक गुरुत दियार फल आम जीवन बैषयिक उन्नतर कथा किसु स्थल पर गई कि इसलाम कथा नईटार ऊपर गुरुत समाज जीखिन पददलित श्रमजीवी मेहनत कर खा मानु केवल अनगत भविष्य धुनिया सपन देखिए सदा थको नारे यू जन्मत मोर जी हल हल अहत जन्मत मैं सूख पाम यू कल्पना प्रवणता मन सीटक लगे समाज तल मजिले मानुखि सदा थको नारे इसलमे मानुखिन कथा बतरा गुरुत दी गति के तल मजिला मानुखि ला ला इसलम धर्म फाले आकर्षित हम लम भारतीय आध्यात्मिकतावद भेटीत कपनी उठिल हेमबुरदेवे कैसे ये भारतवर्षे सामाजिक जीवन व्यक्तिर मुक्ति बानिए इसलम धर्म प्रचार द्रुत कर भारत भूमि इसलाम खरतकिया प्रचार कारण भारत भूमि पृथ्वी बहु जगत इसलाम संस्कृति इसलाम धर्म विस्तार वास्तव जीवन तो स्वीकार कर व्यक्तिगत जीवन सुख शांति व्यक्तिगत जीवन जी मुक्ति व्यक्ति मुक्तर बाणी ऊपर गुरुत आवल अहत जन्म आम जीवन तो ये कथा आम जने के मानो प्रचार नक हेमबुरदेवे कैसे गति के अर्थ इसलाम संस्कृत भारत धमनी कपाई तुम्हें पार्थिव अपार्थिव दुटा विषय ऊपर गुरुत दियार कारण समाज पददलित दरिद्र कितबत आसेमानको आकर्षित इसलाम धर्म द्रुत विकास खूब द्रुत भावे भारतवर्ष प्रचार हो गई एक कथा खी आलोचना
ইয়ার পিছর জেগাপটুলে আমি গৈছো যে সাহিত্য সম্পদর পিনের পরা ভারতীয় সংস্কৃতি বিশেষভাবে চহকি। যে সাহিত্য সম্পদত আমার পুরনি ভারতীয় সাহিত্য বড় চহকি, এখানে মূলত ভক্তিমূলক সাহিত্য আসলে। ইয়ার উদাহরণ দিবলে গিয়ে পেলায় কৈছে যে মোগল সাম্রাজ্যর অধীনত বঙ্গর কাব্য সাহিত্যই যথেষ্ট বিস্তৃতি, প্রসার আর গভীরভাবে মানুষ প্রভাবিত করেছিল, মানুষে ভাল পাইছিল, গ্রহণ করেছিল। মহারাষ্ট্রর ভক্তিমূলক কাব্য সাহিত্যর কথা কৈছে ইমান চহকি আসলে, সেই সময়ের কথা কৈছে। সাহিত্য সম্পদত ভারতবর্ষ কিমান চহকি আসলে, তুলসীদাসর রামায়ণ, মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবর কীর্তন, তোমালে জানা কীর্তনের কথা কবলে গই বহুলোকতে কয় কীর্তনের মাজতে আমার জন্ম হয়েছে, কীর্তনের মাজতে আমি ডাঙর দীঘল হয়েছো, কীর্তনের মাজতে আমি মরিছো, আমার গোটেই জীবনটা জন্মর পৰা মৃত্যু পর্যন্ত কীর্তন, কেবল কীর্তনের মাজত আছো। কিমান সাংঘাতিক প্রভাব সেই কীর্তনের কথা কৈছে। মাধবদেবর নামগোসার কথা কৈছে, নামগোসাখন বিনয়ভাবে তো স্বীকার করেছে যে পৃথিবীর অদিত্য সাহিত্যবিলাকর ভিতর নামগোসাখন অন্যতম। গতি নামগোসা তোমালে পড়িবা, নামগোসার ওপর আলোচনা বিলোচনাবিলাকও পড়িবা, মই একো কেবল ঘোষা পুথিখন পড়ার কথাই কোৱা নাই। গতি এই সাহিত্যবিলাকত ভারতীয় সাহিত্য ভক্তিমূলক সাহিত্য আসলে বলে কৈছে যদিও বিশাল চহকি আসলে, তার উদাহরণ হেমবরুয়া দেবে দিছে। এতিয়া নতুনকৈ আমি জানো ভারতবর্ষ 1947 স্বাধীন হয়েছে, যদিও তার বহু শ বছরের আগতে ব্রিটিশবিলাক ভারতবর্ষে আহিছে। তেওঁলোক অহার ফলত তেওঁলোকে লগত লৈ আহিছে তেওঁলোকৰ সাহিত্যিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ, সেইবিলাকৰ প্রভাবটো ভাৰতৰ ওপৰত পৰিছে। ভাৰতৰ মানুহে কিছু কিছু ইংৰাজী শিক্ষা গ্ৰহণ কৰিবলৈ গৈছে, এই তেওঁলোকৰ যি নতুন প্ৰকাশভংগী আমাৰ ভাৰতীয় সাহিত্যত পৰিছে, সমন্বয় তেওঁলোকো আহিছে, আমাৰো লৈছে, আমিও লৈছোঁ, এইবিলাকে আমাৰ সাহিত্যৰ দৃষ্টিভংগীটো আৰু লাহে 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 বিকাশ কৰি গৈ আছে। মানে বিশ্বাত্মিকা, যিটো আমাৰ হেমবৰুৱাদেৱে এটা বাক্যত লিখিছে যে সাহিত্য বিশ্বাত্মিকাৰ পৰশত পুৰত আৰু সুস্থপূৰ্ণ হৈছিল। সাহিত্য বিশ্বত গোটেই বিশ্বখনৰ অকণ অকণ কিবা কিবি ভাৰতবৰ্ষলৈ আহিছে, সেই বিশ্বাত্মিকাই যে স্পৰ্শ দিলে আমাৰ সাহিত্য পুৰত হ'ল, সুস্থপূৰ্ণ হ'ল, বিকশিত হ'ল। এই যে বাহিৰৰ পৰা গোটেই মানুহবিলাক, অকলতো মানুহ মানে কেৱল শৰীৰটো লৈ নাহে, তেওঁলোকে তাৰ মনৰ ভিতৰত তেওঁলোকৰ ভাষা, সাহিত্য, কৃষ্টি, সংস্কৃতি সেইবিলাকো লৈ আহে, সেইবিলাকো আমাৰ ভাৰতীয়ৰ লগত মিলিছে, ভাৰত তাৰ দ্বাৰা প্ৰভাৱিত হৈছে, আমাৰ দ্বাৰাও তেওঁলোক প্ৰভাৱিত হৈছে। সেই আলোচনা বিলোচনা আমি কৰিছোঁ, কলহৰ কথা, পদুম ফুলৰ কথা, কেনেকৈ ইছলামাবাদ চাৰ কবৰত গৈ হিন্দুৰ এই অৱদানখিনিত গৈ জাগা পাইছেগৈ। গতিকে এতিয়া গোটেই বিশ্বৰ সেই যিটো বিশ্বাত্মিকা বুলি কৈছে, বিশ্ব আত্মাৰ যিটো পৰশ, আমাৰ সাহিত্য পূৰঠ হৈছে, চহকী হৈছে, সৌষ্ঠৱপূৰ্ণ হৈছে। কিন্তু এটা কথা, ভাৰতীয় তার মূলটো এৰি দিয়া নাই, ভাৰতৰ মাটিত তার শিপা যোদ্ধাৰভাৱে গৈছে, এই শিপা উঘলি নপৰে, ই কেৱল বাহিৰৰ ৰোধহে লৈছে, বিশ্বৰ ৰেঙনি লৈছে, বিশ্বৰ ৰোধত আমি গা ৰঙাইছো, গা তপতাইছো, উত্তাপ আহিছে, তারপরে আমার পরিপুষ্টি বাড়িছে, কিন্তু আমার শিপা ইমান মজবুত যে সি উঘালি নপরে, মৌলিকতা হেরাই যাওয়া নাই। আমি ভারতে ভারতীয়ত্বটো বজায় রাখিছো, তারপরে অন্যবিলাক আমি গ্রহণ করছো। গতিকে নিজকে নিজের মাটি ঠিক মতে খোপনি ফুটি আতরের পর আমি যিমান ভাল বস্তু পাও লৈছো, নিজকে চহকি করে করে গৈ আছো। এটা বড় ধুনিয়া কথা এটা, আমি এই শেষের যে বাক্য এই তোমালে মন করবা যে সাহিত্য বিশ্বাত্মিকাৰ পৰশত পুৰঠ আৰু সুস্থপূৰ্ণ হৈছিল, নিজৰ মাটিৰ পৰা উঘাল খাই নপৰাকৈ বিশ্বৰ দৰে নেমনি গ্ৰহণ কৰিব পৰাটোৱেই হৈছে ভাৰতীয় সাহিত্য জীৱনৰ বৈশিষ্ট্য। নিজৰ মৌলিকতা নেহেৰুৱাকৈ কোনোদিন পৰি নাযায়, ঠিকে আছে ভাৰতীয় সাহিত্য, ই ঠিকে ৰাখি
আনৰ ভালখিনি লৈ নিজকে বিকশিত কৰি কৰি গৈ আছে। এই কথাটো হেম বুঢ়াদেৱে কৈছে আৰু কৈছে যে এইটো হৈছে ভাৰতীয় সংস্কৃতিৰ বৈশিষ্ট্য। ই মৌলিকতা থাকিব, আনৰ পৰাও ল'ব, আনৰ ভালখিনি ল'লে নিজৰ একো অসুবিধা নহয়, লোকচান নহয়, নিজৰ চহকীহে হ'ব। নিজৰ ভঁৰালত ধান থকাৰ পিছতো ভাল কঠীয়া পালে আঁতৰৰ পৰা আনি আমাৰ পথাৰ দৰাক আৰু চহকী কৰাৰ ইচ্ছাটো আমাৰ আছে, থাকিব। ইয়াৰ পিছলৈ আমি এটা গৈছো যে আৰ্টসমূহৰ ভিতৰত ভাস্কৰ্য কলাই হৈছে সমাজৰ সৌন্দৰ্যবোধৰ ওপৰত বেছি নিৰ্ভৰশীল। ভাস্কৰ্য কলাৰ কথা ক'বলৈ গৈছে, ভাস্কৰ্য কলা চিত্ৰশিল্পতকৈ, চিত্ৰকলাতকৈ, কবিতাতকৈ, সাহিত্যতকৈ এই ভাস্কৰ্য কলাটো আমাৰ লেখকে কৈছে যে ইয়াৰ গুৰুত্বটো অলপ বেলেগ ধৰণৰে, অলপ ব্যতিক্ৰমী ধাৰণা এটা আছে যে সমাজৰ সৌন্দৰ্যবোধৰ ওপৰত ই বেছি নিৰ্ভৰশীল। গোটেই সমাজখনৰ সামগ্ৰিকভাৱে গোটেই সমাজখনৰ যিটো সৌন্দৰ্যবোধ তাৰ ওপৰত ভাস্কৰ্য কলাই নিৰ্ভৰ কৰে। এজন কবিয়ে মনে মনে নিৰলাত বহি কবিতা লিখি থাকিব পাৰে, ভাৱপ্ৰৱণতাত উটি যাব পাৰে, ভাৱপ্ৰৱণ হৈ ভাবুক হৈ পেলাই এজন কবি মনে মনে নিৰলাত বহি থাকিব পাৰে, হ'ব কবিতা তাকো হ'ব। এজন চিত্ৰ কৰে প্ৰকৃতিৰ নিৰিবিলি পৰিৱেশৰ মাজত, হাতত ছবি অঁকা সঁজুলি লৈ, ব্ৰাছ ইজেল লৈ ছবি আঁকি থাকিব পাৰে। তাত সামগ্ৰিকভাৱে গোটেই সমাজৰ বিশেষ কথা নাথাকে। চিত্ৰকৰজনৰ ওপৰত, কবিজনৰ ওপৰত সমাজৰ প্ৰভাৱ থাকিব, সেইখিনিক সমাজক বাদ দিটো একো হ'ব নোৱাৰে। সেইখিনিকে লৈ তেওঁলোকে নিৰলে নিজানত বহি কিবা কিবি সৃষ্টি কৰি থাকিব পাৰিব, কিন্তু ভাস্কৰ্য কলাৰ ক্ষেত্ৰত সেই কথাটো নহয় বুলি কৈছে। সমাজৰ সকলোৰে অৱদানক লৈ ভাস্কৰ্য কলা আগুৱাই যায়। সেই অৰ্থত কৈছে যে ভাস্কৰ্য কলাত সমাজৰ সামগ্ৰিক সৌন্দৰ্যবোধৰ প্ৰকাশ ঘটে। বাক্যকেইটা মন কৰিবা আৰু অকণমান বুজিবলৈ চেষ্টা কৰিবা যে এয়া কবিয়ে ব্যক্তিগত ভাৱৰ লগত উটি পুৰি ফুৰিব পাৰে, চিত্ৰকৰে সপোন ৰচি সম্পূৰ্ণতা লাভ কৰিব পাৰে, ভাস্কৰ্য শিল্পীয়েহে কেৱল সমূহীয়া প্ৰচেষ্টা আৰু সামাজিক ভাৱধাৰাৰ ওপৰত বেছিকৈ নিৰ্ভৰ কৰিব লাগে। বহুতৰ সংযোগত ভাস্কৰ্য কলাক গঢ় লৈ উঠে। অকলে এজন শিল্পীয়ে ভাস্কৰ্য কলাটো গঢ় দিব নোৱাৰে বুলি কৈছে বৰুৱাদেৱে। সমাজৰ সামগ্ৰিক সহযোগিতা লাগিব, সেইবাবে সমাজৰ প্ৰতিজন মানুহৰ মোটামুটি সৌন্দৰ্যবোধ, কলাসন্মত এটা মন থাকিব লাগিব, সেইটোৱেহে শিল্পীজনক প্ৰভাৱিত কৰিব। সেই সমাজৰ সামগ্ৰিকতাক লৈ ভাস্কৰ্য কলা লাহে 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 বিকশিত হৈ গৈ থাকিব, এই কথাখিনি কৈছে। সেইকাৰণে কি হ'ব যে ইয়াৰ উদাহৰণ দিবলৈ গৈছে যে ইউৰোপৰ গথিক গীৰ্জাসমূহ, দাক্ষিণাত্যৰ শিলৰ মন্দিৰবোৰ, আমাৰ দক্ষিণ ভাৰতৰ শিলৰ প্ৰকাণ্ড প্ৰকাণ্ড মন্দিৰবোৰ, সেইবোৰ অকলে এজনে সাজিব পৰা বস্তু নহয়, সমূহৰে তাত অৱদান লাগিব, বহুতে শ্ৰম কৰিব লাগিব, বহুত অৰ্থ তাত নিয়োগ কৰিব লাগিব, তেতিয়াহে একোটা একোটা মন্দিৰ গঢ় লৈ উঠিব। এই সকলোখিনি এক সংগবদ্ধ শান্তিপূৰ্ণ সমাজৰ দান। শিল্পসৃষ্টিৰ ক্ষেত্ৰত সমাজৰ দায়িত্ব কম নহয়, ইয়াৰ লগতে সামাজিক পৰিৱেশৰ দায়িত্বও আছে। গতিকে এই কথাখিনি মন কৰিব, সামাজিক পৰিৱেশটো ঠিকে থাকিলেহে সমাজত শান্তি থাকিব, সমাজত শান্তি থাকিলেহে সমাজৰ মানুহখিনিয়ে শিল্প সাধনা কৰিবলৈ, সৌন্দৰ্যবোধৰ উপাসনা কৰিবলৈ সময় পাব, পৰিৱেশ পাব। গতিকে পৰিৱেশটো ঠিক থাকিব লাগিব, তেনেকুৱা পৰিৱেশতহে ভাস্কৰ্য কলাৰ উত্থান বিকাশটো সম্ভৱ। অন্য কবিৰ দৰে, চিত্ৰকৰৰ দৰে অকলে ব্যক্তিগতভাৱেই শিল্প সৃষ্টি কৰিব ভাস্কৰ্য কলাই নোৱাৰে বুলি আমাৰ প্ৰবন্ধকাৰ হেম বৰুৱাদেৱে কৈছে। এতিয়া আমি একেবাৰে শেষৰ প্ৰকাশটোলৈ গৈছো। গান্ধীজীয়ে
বর্তমান সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির কথা আমি ইমানখিনি পালো একেবারে পূর্ব ইতিহাসের দিনের পর সংস্কৃতি কেনেকে বর্ধিত হয়ে নিরবিচ্ছিন্নভাবে বয়ে আহিছে ক্রমবর্ধমান বতী সুতীত গৈ আহি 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 আমি এই অবস্থা পালোহি। এটা গান্ধীজি কি কৈছে, কৈছে যে ভারতীয় সংস্কৃতি হব লাগিব সমন্বয়ের বস্তু, সমন্বয়ের সংস্কৃতি হব লাগিব বলে কৈছে। সমন্বয় সকল আহিব, সকলকে লগ করে ভারতীয় সংস্কৃতি সংবর্ধিত হয়ে গিয়ে থাকিব লাগিব, সকলকে আপন করে লব লাগিব, এই কথাটো গান্ধীজিয়ে কৈছে। প্রশ্নটো কিন্তু আছে দেই, গান্ধীজির কথা বতরা মনত রাখিবা যে নতুন যুগের ভারতীয় সংস্কৃতি সমন্বয়ের বস্তু হব লাগে বলে গান্ধীজিয়ে মত প্রকাশ করেছিল। অতীজর আমি অতীত মানে বেয়া বর্তমান মানে ভাল কথা সেইটা নহয়, আমি ভবিষ্যৎটুক অধিক উজ্জ্বল করে তুলিবর কারণে আরো ভাল করে তুলিবর কারণে আমি বর্তমানটো মজবুত করব লাগিব। কিন্তু বর্তমানটো কিহর উপর ভিত্তি হব, অতীতর যাক ভাল আসলে সৎ যাক সত্য, এই অতীতর সৎ সত্য যিনি ভাল তার উপর ভিত্তি করে বর্তমানটো আমি গড়ি তুলিব লাগিব। এই মজবুত বর্তমানটোহে একটা উজ্জ্বল ভবিষ্যতের ফলে আমাকে লই যাব। গান্ধীজির কথা বতরাখিনির ধারণাটো হল সেইটো, অতীত মানেই যে পুরোনা সংস্কৃতি পুরোনা সাহিত্য পুরোনা কথা বতরা মানেই বর্জনীয় নহয় গ্রহণীয় হয়। তার যিনি আলান্ধুকলিয়া পরম্পরাযুক্ত অন্ধবিশ্বাস কিনা কিনবিল আছে সেবিল বর্জন করব লাগিব, কিন্তু যুক্তিনিষ্ঠভাবে তার ভালখিন আমি গ্রহণ করে লই সেইখিনির উপর ভিত্তি করে এই বুনিয়াদ হব লাগিব, সেই বুনিয়াদর উপর ভিত্তি করে আমি ভবিষ্যতলে আগুয়ে যাব লাগিব। অতীতক সম্পূর্ণ বাদ দিয়ে দিলে বর্তমানটো কার উপর থিয় হয়ে থাকিব, আর বুনিয়াদ যদি না থাকে যদি থরক বরক হব লাগে ভবিষ্যতের শোধটো কেনেকে নির্মাণ হব, নির্মাণ হলেওতো হালি যাব বাগরি যাব বতাহে কপাই তুলিব, যা অভিযান আহে আক্রমণ আহে ঢের কিনা কিনি আহে দেশের বুকলৈ এইবিল আহি থাকে আমি পাইছো, সেইবিলাকতো আমার ভবিষ্যৎ সন্ধিহান করে তুলিব, আমি সংশয়পূর্ণ ভবিষ্যৎ তালে যাব লাগিব। সেই কারণেই এই বর্তমানটো অতীতত খোপনি পুতি দৃঢ়ভাবে থাকিব লাগিব। সেই অর্থতেই কৈছে যে ই হব লাগিব সমন্বয়ের বস্তু, অতীতর ভালখিনি গ্রহণ করে তার উপরতে বর্তমানের ভেটি দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে ভবিষ্যৎটুক আমি আগুয়াই নিবর বাবে উজ্জ্বল বেশি হবর বাবে মানে বেশি ভাল হবর বাবে আমি চেষ্টা করিব লাগিব। এটা এই সমাজের যে সামগ্রিক অবদানের কথা আমি ভাস্কর্য কলাত পাইছিল, এই কথাটো এই গোটেই বিলাকর অবদান, এই গোটেই সমাজের সামূহিক অবদান লাগিব, এইবিলাকত সামূহিক অবদান লাগিব। ভাস্কর্য কলার ক্ষেত্র যেনেকৈ সামূহিক অবদানের সতি ভাস্কর্য কলার বিকাশ হয় ঠিক তেনেকে সকলোরে অতীত ভালখিনি বর্তমানের ভালখিনি অতীতর বেয়া বর্জনীয় বর্তমানের বেয়াখিনিও বর্জনীয়। হ্যাঁ তোমালোক আছা মই আছো যে আমি যি আছো আমিয়েই ভাল, আমার দেউতা হোক কাকা দেউতা হোক মানে বেয়া কথা সেইটা নহয়, তেওঁলোকৰো ভালখিনি আমারও ভালখিনি সমাজের ভালখিনি গোটেইখিনি একেলগে মিলাই সমন্বয় করে এক সমন্বিত পথেরে সমন্বয়ের যে সেন্দুরিয়া পথ এই পথটোরে আমি আগুয়াই গৈ থাকিব লাগিব। গতিকে ভাস্কর্য কলার ক্ষেত্র যে সামূহিক অবদানের কথা বতরা আছে এতিয়াও আমি ভাস্কর্য কলার নিচিনাকৈ সমাজের সামগ্রিক অবদানক স্বীকৃতি দি আমি আগুয়াই যাব লাগিব। এই কথাটো কৈছে যে ইয়াকে কার্যত পরিণত করবলৈ হলে ভাস্কর্য কলার দরেই নতুন সংস্কৃতি যে জীবনের সম্পদ হব লাগিব সেই বিষয়ে কোনো সন্দেহ নাই, ই হব সমন্বয়ের বস্তু, জনসাধারণের বাচক বনিয়া সম্পত্তি, বাচক বনিয়া সকলকে লম এই কথা নয়, বাছি বাছি যিখিনি বেশি প্রয়োজনীয় উজ্জ্বল হিতকর মঙ্গলকর সমাজের বাবে সেইখিনিকে বাচক বনিয়া সম্পত্তি স্থান আর কালজয়ী শিল্প প্রচেষ্টা জিউলাৰ।
অতি মৰমৰ একেবাৰে দেহ লাও জিউ লাও সেই সম্পদখিনি লৈ সমাজৰ জিউ লাও দেহ লাও সেইখিনিকে লৈ অতি মৰমৰ যিখিনি লৈ আমি আগুৱাই যাব লাগিব। এইখিনিতে হেম বৰুৱাদেৱে তেখেতৰ এই প্ৰবন্ধটো শেষ কৰিছে আৰু আমিও আজি তোমালোকৰ লগতে চাৰিদিন হ'ল আলোচনা বিলোচনা কৰি আমিও ইয়াতে শেষ কৰিলোঁ। এতিয়া আমি প্ৰশ্নোত্তৰ আলোচনা কৰিয়েই আছো, তথাপিতো যে গান্ধীজীয়ে নতুন যুগৰ ভাৰতীয় সংস্কৃতি কেনেকুৱা হ'ব লাগে বুলি মত প্ৰকাশ কৰিছে, সমন্বয়ৰ বস্তু হ'ব লাগে বুলি মত প্ৰকাশ কৰিছে, সমন্বয়টো কেনেধৰণৰ হ'ব ব্যাখ্যা আমি কৰিছোঁ, সুকুমাৰ কলাৰ ভিতৰত কোনটো শিল্পক বেছি স্থায়ী বোলা হৈছে, হেম বৰুৱাই কৈছে যে সম্ভৱত বুলি শব্দটো তেখেতে কিন্তু কৈছে দেই, যে সম্ভৱত চিত্ৰকলাই বেছি স্থায়ী, যে এতিয়া সুকুমাৰ কলাসমূহৰ ভিতৰত সম্ভৱত চিত্ৰশিল্পই বেছি স্থায়ী, উত্তৰটো হ'ব সেইটো। আৰু ব্যাখ্যাবিলাক মই এতিয়া আৰু নকৰোঁ। ভাৰতীয় সংস্কৃতি হেম বৰুৱাৰ সাহিত্য চৰ্চা সম্পৰ্কে 25টামান শব্দৰ ভিতৰত এটি পৰিচয় দিয়া প্ৰশ্নটো যে কৰিছে তাতেই বোধ কৰোঁ আছে 10-11টামান শব্দ। এতিয়া আমি উত্তৰটো দিব লাগিব 25টামানৰ ভিতৰত, তাৰ দুগুণত উত্তৰ দিব লাগিব, খুব সহজ নহয়। তথাপিতো যিমান পাৰা চমুকে সাহিত্য চৰ্চা কৰিছে কিতাপকেইখনৰ নাম লিখিবা, পাঠত আছে, তাত নথকা কেইখনমানো মই কৈ দিছিলোঁ বোধ কৰোঁ। মেকং নৈ দেখিলোঁ, ৰঙা কৰবীৰ ফুল, খাগৰ জ্যোতিষা, আঁচু ফুল, এনেকুৱা আৰু আছে। গতিকে আৰু কবিতাৰ কথাটো মই বোধ কৰোঁ মমতাৰ চিঠি কবিতাটো উল্লেখ কৰিছোঁ, আৰু নতুন কবিতাৰ ধাৰাৰ এটা বাট কটীয়া এই গোটেইখিনি লিখিবলৈ গ'লে 25টা নহয় তোমালোকৰ 50টা পাৰ হৈ যাবগৈ। চাবা যিমান পাৰা কমাই লিখাৰ চেষ্টাটো কৰিবা। ভাৰতীয় সংস্কৃতি পাত্ৰৰ সাৰাংশ লিখা, গোটেইখিনিতো সাৰাংশই আলোচনা কৰি আছো তোমালোকৰ লগত। ভাৰতীয় সংস্কৃতি এক বিৰাট সমন্বয়ৰ বস্তু, প্ৰথম বাক্যটো এই প্ৰবন্ধটোৰ, গতিকে আগতে আলোচনা কৰি আহিছোঁ। সভ্যতা আৰু সংস্কৃতি শব্দ দুটাৰ মাজৰ পাৰ্থক্য বিচাৰ কৰা, এইটো আকৌ কৈছে কৰি আহিছোঁ, যদিও কথাটো আকৌ এবাৰ আমি অকণমান আলোচনা কৰি দিছোঁ দেই। সভ্যতাটো হ'ল এক সামাজিক ব্যৱস্থা, সামাজিক বান্ধোন বুলি ক'ব পাৰা, দৃঢ় খেলি মেলি নহয়, এক সামাজিক বান্ধোন, এক সামাজিক ব্যৱস্থা সভ্যতা। এই দৃঢ় বান্ধোনৰ ওপৰতে ভিত্তি কৰি, ইয়াৰ ওপৰত সভ্যতাৰ ওপৰত ভিত্তি কৰি, দৃঢ় বান্ধোনৰ ওপৰত ভিত্তি কৰি সংস্কৃতিৰ বিকাশ হ'ব। চিত্ৰকলা, ভাস্কৰ্যকলা, গীত মাত, সামাজিক কথা বতৰা, ৰীতি নীতি ইত্যাদিবিলাক বিকাশ হ'ব, এইখিনি হ'ল সংস্কৃতি। এই সামাজিক বান্ধোন, সামাজিক ব্যৱস্থাটোৱে হ'ল সভ্যতা। সভ্যতা থাকিব পাৰে, সংস্কৃতি কোনোবা এটা জাতিৰ নাথাকিবও পাৰে, যদি সেই দেশখনৰ সেই জাতিটোৰ এই সাংস্কৃতিক এই পৰিমণ্ডলটো যদি নাই, আচলতে নথকা নহয়, কম বেছি পৰিমাণে থাকিবই, কিন্তু কাৰোবাৰ হ'ব চহকী, কাৰোবাৰ হ'ব কিছু দৈন্যতাৰে আক্ৰান্ত, কথা সিমানেই। গতিকে সভ্যতা থাকিলে সংস্কৃতি নাথাকিবও পাৰে। এজোপা গছ থাকিব পাৰে, গছৰ ডালপাতো থাকিব পাৰে, ফুল ফল নাথাকিবও পাৰে, এইবিলাক বিজ্ঞানত জানাই, সপুষ্পক উদ্ভিদ অপুষ্পক উদ্ভিদৰ কথা বতৰা আছে। গতিকে এই গছজোপা ডাল পাত ফল ফুলৰে সৈতে সুশোভিত হৈ যে থাকিব, এইটোৱে হ'ল সংস্কৃতি, সুন্দৰ এইটো হ'ল সংস্কৃতি। আৰু এই যিটো বান্ধোনটো, এই যিটো ব্যৱস্থাটো, যিটো ব্যৱস্থাই সংস্কৃতিক বিকশিত কৰাত সহায় কৰিছে, সেইটো হ'ল সভ্যতা। এইটো হ'ল সভ্যতা আৰু সংস্কৃতিৰ পাৰ্থক্য। সভ্যতাই সংস্কৃতিক সুযোগ দিব, সি বিকাশ হৈ গৈ থাকিব। সংস্কৃতি নাথাকিবও পাৰে, সভ্যতা কিন্তু থাকিবই লাগিব। সভ্যতা থাকিলেহে, এই ব্যৱস্থাটো থাকিলেহে কিন্তু সংস্কৃতি বিকশিত হ'ব, এই কথাটো মন কৰিব। মই প্ৰশ্ন আগতে আলোচনা কৰিছোঁ যদিও এতিয়া বিষয়টো মই আকৌ এবাৰ আলোচনা কৰি দিছোঁ, কিতাপখন আকৌ এবাৰ চাই ল'বা। উত্তৰ ভাৰতীয় ভাস্কৰ্যৰ বিষয়ে তোমাৰ পাঠ্যপুথিৰ সহায়ত লিখা লিখিবা, অজন্তা গুহাৰ শিল্পকলাৰ এটি বিৱৰণ দিয়া,
মোগল সম্রাট বাবরের আমলত ভারত প্রবেশ করা চিত্রকলার নতুন ধারাটি কেনে আছিল লিখা অকনমান এই কথাটা মই কই দিছো, আগতে আলোচনা করেছো যদিও যে ব্যক্তিবোধ বাবরের আমলত সাংস্কৃতিক দিকত অহা একটা বস্তু আছিল ব্যক্তিবোধ, ব্যক্তিবাদ, সামাজিক প্রবণতার প্রভাবটু কম, ব্যক্তিবোধ আর ব্যক্তি ব্যক্তির চূড়ান্ত বিকাশ আহিল, এইটার আমূলটা আসিল চেঙ্গিজ খা তাইমুরখা জোপা বা গতি এইটে এই সুকুমার কলার ক্ষেত্র এই প্রভাবটা বিস্তার করেছিল এই কথাটো কইছিল। তারপর প্রশ্নটো হল, মানে দীঘলীয়াকে এটা আলোচনা নকর আর ইয়ার পিছর প্রশ্নটো আসলে উত্তর ভারতের সংগীতে কি নতুন বস্তু আমার চকুত পেলায় ভুলিছে। উত্তর ভারতের সংগীতত লেখক হেমবুড়াদেবে দুটা কথা কৈছে, এটা হৈছে যে উত্তর ভারতের সংগীত সংগীত হল গাম্ভীর্যপূর্ণ আর বৈচিত্রতাপূর্ণ, কিন্তু ইয়ার উপরতে গাম্ভীর্যতা আর বৈচিত্রপূর্ণর উপরতে ভারতীয় লোকসংগীতের একটা প্রভাবে একটা উরণিয়া উরণিয়া ভাব দিছে বলে কৈছে। তার উত্তরটা হব তার মানে উত্তর ভারতীয় সংগীতের উপর লেখক হেমবুড়াদেবে দুটা ভাব চকুত পড়া বলে কৈছে, এটা হল গাম্ভীর্যপূর্ণ আর বৈচিত্রতাপূর্ণ, লগতে একটা উরণিয়া উরণিয়া ভাব আছে বলে কব বিচারিছে। উত্তরটা হল সেইটো, এই যে উরণিয়া উরণিয়া ভাব এইটার ব্যাখ্যা খুব সম্ভব বড়ুয়াদেবে কব বিচারিছে। লোকসংগীত লোককৃষ্টি লোককলা মানে হল সমাজের সামগ্রিকভাবে সমূহ জনসাধারণের একটা উমৈহতীয়া ভাব, একটা উমৈহতীয়া সিদ্ধান্ত। সাধারণতে লোক সমাজে এক গবেষণার দৃষ্টিভঙ্গীরে পণ্ডিত মনা লোকসকলের দরে বিষয়বিলাক খুব বিভিন্ন দৃষ্টিকোণের পর ব্যাখ্যা করবলে না যায়, সাধারণতে দৈনন্দিন জীবনের ভাত খাওয়া মাছ খাওয়া দুঃখ সুখ কাম বন ইত্যাদির মাজেদি গই থাকতে সমাজের যে সামগ্রিক অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতাখিনিকে লই একোটা একোটা সিদ্ধান্ত উপনীত হয়। যে অকনমান একটা উদাহরণ দি দিছো মই, যে অতিকৈ চিকুণে মুগারে মহুরা তাতুকৈ চিকুণে মাকু তাতুকৈ চিকুণে বহাগৰ বিহুতি নেপাতি কেনেকৈ থাকো, তে যদি কোৱা যায় এই বিহুগীত ফাঁকি কোনে লিখিছে তার উত্তর তোমালোকে কি দিবা। এয়া সমাজের উমৈহতীয়া সৃষ্টি, ইয়াত কারো লেখকের নাম ধাম একো নাই, গতি সমাজের উমৈহতীয়া যা সিদ্ধান্ত ইয়াত গবেষণার সলনি একটা উরণিয়া উরণিয়া ভাব থাকে, গতি লোকসংগীতের এই উরণিয়া ভাবটো উত্তর ভারতীয় সংগীতের গাম্ভীর্যপূর্ণ আর বৈচিত্রতাপূর্ণ সংগীতের উপর এই ভাবটা আছে বলে লেখকে কবলে বিচারিছে। তোমালে চাই লবা, ভারতীয় সংস্কৃতিত ইসলাম অরিহণার এটি টকা যুগুত করা হব করবা, প্রাক মুসলিম যুগ আর মুসলিম যুগের ভারতীয় ভাস্কর্য শিল্পকলার বিষয়ে এটি টকা যুগুত করা কিতাবখন অকনমান মন দি পড়ি আমার আলোচনাবিলাকো যদি মন দি শুনি আসা তার পর টকাবিলাক যুগুত করে নিব পারিব। ব্যাখ্যা, সংস্কৃতির অবিচ্ছিন্ন ধারা হয়েছে ভারতীয় জীবনের মূল সম্পদ, অবিচ্ছিন্ন ধারা আহি আছে কতো ছেদ পড়া নাই, অমুক আহিছে গ্রহণ করেছে, ইটো আহিছে গ্রহণ করেছে, নিজকে চহকী করেছে আকো বই গৈছে আৰু আহিছে, মিলাই মিলাই নিজে বৃদ্ধিও হয়েছে সংবর্ধিতও হয়েছে অবিচ্ছিন্নভাবে গৈ আছে। এই সংস্কৃতির যেটো অবিচ্ছিন্ন ধারা সেইটো হয়েছে ভারতীয় সংস্কৃতির মূল সম্পদ। প্রসঙ্গ সংগতিত কথাখিনি লিখিবা, আর ভারত বুরঞ্জীর রাজ্যের উত্থান পত্তন ভঙাগড় আর সবিশেষ বুরঞ্জী, উত্থান হয়েছে কেতিয়াবা পতন হয়েছে, যুদ্ধ হয়েছে কেতিয়াবা জিকিছে কেতিয়াবা হারিছে, কোনোবা রাজবংশ আহিছে রাজবংশ প্রতিষ্ঠা করেছে, কোনোবা এক আহি আকো ভাঙি দিছে ভাঙিছে গড়িছে ধ্বংস করেছে সৃষ্টি করেছে, ধ্বংস আর সৃষ্টির ভঙা আর গড়ার উত্থান আর পতনের উন্নয়ন আর অবনয়নের এইবিলাকর সমষ্টিয়েই হয়েছে ভারতের বুরঞ্জী। ভারত বুরঞ্জীত সেই কথাবিলাকেই আছে, রজা মহারাজা কোন হারিল কোন জিকিল কত যুদ্ধ হল সেই অর্থত কৈছে।
সকলো আর্টৰ মূলতে দুটা বিপরীত পন্থায় কাম করা দেখা যায়। সকলো আর্টৰ মূলতে দুটা বিপরীত অর্থায় কাম করা দেখা যায়, যে এটা হল বাহ্যিক, এটা হল আভ্যন্তরিক। আমি অলপ আগতে এটা হল বাহ্যিক, এটা হল ইয়াত থাকিব সুন্দরের প্রতি আকর্ষণ। দেখবলে বাহ্যিকটো বড় ধুনিয়া, জাকজমকতা, আড়ম্বরপূর্ণ, এটা থাকিব লাগিব। কিন্তু এই শারীরিক বিকাশ ধরে লওয়া ধুনিয়া, ধুনিয়া হলেই তো নহব, ভিতরটো তো আমার চহকী হব লাগিব, চিন্তা, ভাব, ধ্যান, ধারণা। গতি এইটো হল অন্তর্ভাগ। সকলো আর্টরে মূলত এই দুটা ভাগ থাকে বলে বড়ুয়াদেবে কইছে। এটাই আমার বাহিরটো ধুনিয়া করে তোলে, যতেই সুন্দর তাতেই সত্য। আমি তো কই সত্য শিব সুন্দর, যতেই ধুনিয়া ধুনিয়া ভাল লাগে। কিন্তু সেই ভাল লাগাটো উপরওয়াকে অন্তরখনও হব লাগিব চহকী, যি সংস্কৃতির প্রাণ বস্তু, আত্মিক উন্নয়ন করিব। এই দুটা বস্তু আছে বলে বড়ুয়াখিনিয়ে হল ভারতীয় সংস্কৃতি। মানে ইমানতে শেষ করলো, আর বেশি দীঘল করবলে না যাও। ইয়ার পিছত আমি যদি সকলো ঠিকে ঠিকে থাকু, আমি গভীর আশাবাদ লো জিয়াই থাকো মানব জাতি, কারণ ভারতীয় সংস্কৃতিটাই তোমালকে গম পাইছা বিরাট আশালে সকলকে মিলাই মিলি আগুয়াই আছে। গতি আমি থাকিমেই। ইয়ার পিছর পাত্র তোমালোর আছে আব্দুস সাত্তার ডাঙরিয়ার জনগোষ্ঠীর গাঁথনি আর সংস্কৃতি, সেই পাত্র লই পেলায় খুব সোনকালেই তোমালোর মজলে মানে আকো আহিম। গতি আজি ইমানতে বিদায় ললো, নমস্কার।